প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আবার বরাবরের মতো আর একটা ভিডিও নিয়ে আসছি। তো জ্যাক অ্যাপ পোর মেশিন, আপনার টেনশনের যে স্প্রিংটা এটা আজকে কিভাবে লাগাতে আমি সেটা আপনাকে দেখাবো। তো আমার মেশিনটা আজকে একটু বেশি বেশি সুতা কাটতেছে আর হচ্ছে গিয়ে টেনশনটা একটু ডিস্টার্ব দিতেছে। তো এই কারণে আমি আজকে স্প্রিংটা চেঞ্জ করবো, আর এটা কীভাবে চেঞ্জ করতে হয় এটা আজকে দেখাবো। এই দেখতে আসো। এই নিডেলে যদি খুব বেশি বেশি সুতা কাটে বা সেলাই ডিস্টার্ব দেয় তাহলে বুঝতে হবে যে হয়তো প্লেটের সমস্যা, নয়তো বা ফিডের, নয়তো বা নিডেলের, নয়তো বা হুকের, মানে যে কোনো একটা সমস্যা থাকলে কিন্তু মেশিনে ঘন ঘন সুতা কাটে। তো আমার হুক, প্লেট, নিডেল, ফিট আমার সবই ঠিক আছে। তো আমার সমস্যা হচ্ছে কি একটা এই যে স্প্রিং, এই যে যে টেনশনের স্প্রিংটা, এই স্প্রিংটা হচ্ছে কি আমার সমস্যা। স্প্রিংটা আমার নাই, তো আমি স্প্রিংটা আজকে লাগাবো। তো আমি কিভাবে লাগাই এটা দেখেন। এই যে এখানে যে দেখতে দেখাও, এখানে যে টেনশনের যে স্ক্রুটা তা এটা একটু লুজ করে নেবেন। লুজ করে নেওয়ার পর এটাকে এভাবে একটু টান দিয়ে খুলে নেবেন। তো আমি খুলে নিতেছি। এগুলা খুলে নেওয়ার পর এটা এভাবে টান দিয়ে বের করবেন। এই যে আমি বের করে নিলাম। তো বের করে নেওয়ার পর এই যে এখানে একটা স্ক্রু আছে শুরু, এই যে এই স্ক্রুটা দেখা যায়। এই স্ক্রুটা এটা আপনারা একটু লুজ করে নেবেন। লুজ করে নিতেছি। বাবা, এই যে আমি স্ক্রুটা লুজ করে নিলাম। লুজ করা আমার হয়ে গেছে। তো এখন আমি এই যে খুলে নিলাম। এই দেখেন আমার আগে যে স্প্রিংটা ছিল এটার মাথাটা কিন্তু, এই যে মাথাটা কিন্তু এটা ভাঙা, এটা ভেঙে গেছে, যার কারণে স্প্রিংটা আমার আর কাজ করতেছে না। এই যে এখন আমি এই নতুন স্প্রিংটা এটা লাগাবো। দেখেন আমি কীভাবে লাগাই। এই যে লাগাই নিতেছি। এই যে স্প্রিং আমার লাগানো হয়ে গেছে গা। তারপর এটা আবার ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবে একইভাবে লাগাই দিবেন। তো এই যে আমি লাগাই দিতেছি। তারপরে স্ক্রুটা যেরকম টাইট দেওয়া প্রয়োজন ঠিক ততটুকু টাইট দিয়ে দিবেন। আমি দিয়ে দিতেছি। আমার টাইট দেওয়া হয়ে গেছে। তো এখন আমার কাজ শেষ। এখন আমি আবার ঠিক যেভাবে ছিল ঠিক সেভাবেই আবার এগুলো লাগিয়ে দিব। লাগাই দিতেছি। এটা আমার লাগানো হয়ে গেছে প্রায়। এখন আমি এই স্ক্রুটা টাইট দিয়ে দিব। স্ক্রুটা টাইট দিয়ে দিতেছি। স্ক্রু আমি টাইট দিয়ে দিলাম, বাস। এখন আমার এগুলো যেভাবে ছিল টেনশনের সুতাগুলো ঠিক সেভাবে আবার লাগিয়ে দিব। লাগিয়ে দিতেছি। আমার সুতা লাগানো শেষ। এই যে আমার লাগানো হয়ে গেছে। এখন আমি দেখবো আমার সেলাই ডিস্টার্ব দেয় কিনা। এখন আমার লাগানোর কাজ শেষ। এখন আমি সেলাই করে দেখবো আমার সেলাই ঠিক আছে কিনা, মেশিনের সুতা কাটে কিনা। এই দেখতেছেন যে আমার সেলাই এখন ঠিক আছে। মেশিনে এখন আমার সুতা কাটতেছে না। এই যে সেলাই এখন 100% ঠিক আছে। এই যে আমার সেলাই এখন পুরো 100% ঠিক আছে। মেশিনে এখন আর সুতা কাটতেছে না। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা চাইলে এই ছোটোখাটো কাজগুলো করতে পারেন।
তো আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।